হ্যালো বন্ধুরা, আমি আজকে যেটা বলবো সেটা হলো যে কীভাবে আপনাদের ফোনে ইনকামিং কল আসলে যে ভিডিও গান হবে, এই যে ভিডিও রিংটোন। তো চলুন বন্ধুরা সেটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পাশে থাকা বেল আইকনটি না প্রেস করলে আপনারা আমার আর কোনো ভিডিওই পাবেন না। চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড দেবেন, VYNG এই অ্যাপসটি ডাউনলোড দেবেন আপনারা। তারপরে এটা ওপেন করবেন। তারপরে এরকম একটা উইন্ডো আসবে, তারপরে একটা উইন্ডো আসবে দেখেন ভিডিও রিংটোন। এখানে গেট স্টার্টেড দিবেন। তারপরে আপনাদের সবকটা সেট করতে হবে, তো এই পারমিশনটা সেট করি। আপনারা এখান থেকে অ্যালাউ করে দেবেন। অডিওটা সেট করলাম, এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। নোটিফিকেশন অ্যাসেস এখান থেকেও এটা টিকটা তুলে দিবেন, টিক দিয়ে দিবেন। তারপরে অল সেটে ক্লিক করবেন। তারপরে আমার নাম্বারটা ভেরিফাই করতে হবে, আপনার নাম্বারটা এখানে দিবেন। আমি আমার নাম্বারটা দিচ্ছি, আমার নাম্বারটা দিলাম। সেট হয়ে গেছে। আপনার একটা কোড আসবে, কোডটা এখানে আপনি দিয়ে দিবেন। কোড চলে এসেছে, ইউজ এজ ইউর লগইন কোড 838463। এখানে কন্টিনিউ দিবেন। ভেরিফাইড হয়ে গেছে। তারপরে আপনাদের ইউর ভিডিও রিংটোন ইজ বলিউড, আপনারা এখান থেকে চুজ করে নিতে পারেন যে মাই ভিডিওস, এখানে আপনার ভিডিওটা, এবং এখান থেকে আরও অন্যান্য ভিডিও নিতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এই হবে। আমার কাছে যেহেতু আর কোনো মোবাইল ফোন নেই, সেই জন্য আমি চেক করে দেখাতে পারছি না। তো বন্ধুরা আপনাদের হবে। আজকের মতো এই পর্যন্ত, দেখাবে আবার পরের ভিডিওয়।